So hey there, Assalamu alaikum guys. Hope you all are doing well. Back to my channel and we're watching TZ 4.6. আজকে প্লেসটা একটু অন্যরকম। এটা হচ্ছে আমার নিজের বাসা, আমার বাবার বাসা। যাই হোক, ব্যাকগ্রাউন্ড আজকে বাইরে কোথাও গিয়েছিলাম আর কি, বাট ক্যামেরা নিয়ে গিয়েছিলাম না, গোপ্রো, এই জন্য আর কি ভিডিও ফুটেজটা নিতে পারিনি, তাই ফোন দিয়েই কভার দিচ্ছি। অ্যান্ড শুরুতে বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন আমি নতুন টায়ার লাগিয়েছি। এটা হচ্ছে টিমসন মিলিটারি স্ট্রিট গ্রিপ, অ্যান্ড এটার সাইজ হচ্ছে 130/70/17। অ্যান্ড এইটা মানে আমার স্টক টায়ার নেওয়ার রিজন দুইটা। এক হচ্ছে আমার স্পিড দরকার, অ্যান্ড দ্বিতীয়ত মাইলেজটাও দেখতে হবে, তারপরে বাদ বাকি কোথায় আসছি। আরেকটা ব্যাপার যেটা বলে রাখি, সেটা হচ্ছে টায়ারের প্রাইস আমার পড়েছে 7,500 টাকা। আমি ঢাকা থেকে কুরিয়ার করে এনেছি টিমসন। কুরিয়ার কস্ট গেছে অ্যান্ড মানে কন্ডিশন কস্ট সহ 190 টাকা। যাই হোক, 1,000 টাকা অ্যাডভান্স করা লেগেছিল। অ্যান্ড এইবার আসি আমার স্টক টায়ার নেওয়ার রিজন কি। মেন যে রিজন হচ্ছে, আমি যদি 140 লাগাতাম তেমন একটা পার্থক্য হতো না, কর্নারিং আর একটু কমফোর্টেবল ফিল করতাম এবং অনেক কনফিডেন্স বাড়তো কর্নারিংয়ে। বাট আমি স্টক নিয়েছি কাজ আমার ওই যে যেটা বললাম, স্পিড দরকার, স্পিডের জন্য, যাতে আমার স্পিড পারফরমেন্স যাতে না কমে। আর দ্বিতীয়ত, আমি যদি স্টকের বাইরে লাগাতাম, আমার ফার্স্ট চয়েস ছিল অ্যাপোলো আলফা H1। সেটা অনেকেই দেখছেন, স্ক্রিনে ছবি চলে আসবে। বাট এইটার শুরু হয় 150, মানে 150 সেকশনের টায়ার থেকে। তার মানে বুঝেন, আমার 130 এই রিমের, অ্যালো রিমের, আমি যদি 150 টায়ার লাগাই তাহলে কি পরিমাণ হেভি হবে। হ্যাঁ, কর্নারিং দেন আদার রাইড একটু স্মুথ পাবো, বাট অনেকটা হেভি হবে, অনেকটা। আর এরই সাথে বলে রাখি যে যারা ম্যাসে টায়ার ইউজ করেন বা ম্যাসে টায়ার নিতে চাচ্ছেন, তারা প্লিজ একটু ভেবে নেবেন, কারণ ম্যাসে টায়ার রেডিয়াল টায়ার না। এটা অনেকেই জানে না, এটা সবাই ভুল করে, ম্যাক্সিমাম অ্যারাউন্ড আমি দেখেছি 75% to 80%ই দিব, যে যারা মানে জানেই না যে ম্যাসে টায়ার হচ্ছে রেডিয়াল টায়ার না, এমআরএফের। এইবার আরেকটা বিষয়ে আসি, যারা নিজের বাইকের জন্য নতুন টায়ার নিতে চাচ্ছেন, আমার পক্ষ থেকে একটা ওপিনিয়ন থাকবে যে প্লিজ নিজের রিমের উপরে যতটুকু মানে আপনার হ্যাঁ পছন্দ আছে যে 130-এর জায়গায় 140 লাগাবেন, ঠিক আছে, বাট বাজেট, ক্যাপাবিলিটি অ্যান্ড রেজাল্ট, এই তিনটা জিনিস আমার থেকে। আর আমার ভিডিও আমি স্ক্রিপ্টেড কোনো কিছু করি না, ইনস্ট্যান্ট মাথায় যেই বুদ্ধি আসে দেন কিছু ভাবি আপনাদের জন্য, ওগুলোই আপনাদের সাথে শুধু শেয়ার করি। অ্যান্ড মিলিটারি স্ট্রিট গিফট নেওয়ার রিজন হচ্ছে যে এটার প্যাটার্নটা আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড আরেকটা বিষয় যে আমি আরেকটা জিনিস নিতে চেয়েছিলাম, যেহেতু অ্যাপোলো আলফা H1টা আমি নিতে পারিনি, সেক্ষেত্রে আমি S1টা নিতে চেয়েছিলাম। স্ক্রিনে দেখে এই প্যাটার্নটা আমার পছন্দ ছিল, বাট এইটা হচ্ছে 5,990 টাকা আর এইটা হচ্ছে 7,500 টাকা। এটা কিন্তু সাইজের উপরে ডিপেন্ড করে। এটা যদি আপনি 140 নিতেন তাহলে 500 টাকা প্লাস হতো, তার মানে 8,000 টাকা হতো। আমি টিমসনটাই নিলাম, আর টিমসন কিন্তু চাইনিজ ব্র্যান্ড, অ্যান্ড আমি নিজে বাস্তব চোখে দেখে দেন আমি টিমসন নিয়েছি। আমি বলবো না যে টিমসন আপনারা ইউজ করেন বা টিমসনই সর্বোচ্চ ভালো, আমি এটা বলবো না। আপনার বাজেট, আপনার বাইক, রিমের উপরে। যেমন মনে করেন জিক্সার বা এফজেড, সিএড বা এমআরএফের ভিতরে সীমাবদ্ধ। আমি যেমন এইটা 8,000 খরচ পড়ে গেছে আমার, 8,000 টাকা দিয়ে আমি কিনেছি। 8,000 টাকা দিয়ে আপনি জিক্সার বা এফজেডের ফ্রন্ট এবং রিয়ার দুইটা টায়ারই কিনতে পারবেন। আমি অ্যাপ্রক্স আইডিয়া দিয়ে দিই, এমআরএফের রিয়ার টায়ার হচ্ছে আপনার 4,200 থেকে 300 হবে, অ্যান্ড সামনেরটা হবে 3,700 থেকে 800 ভিতরে। তাহলে মোটামুটি 8,000-এর ভিতরে হয়ে যাবে, কিছু কম বেশি থাকবে তাহলে। আর আমি শুধু একটা নিয়েছি, তাই হচ্ছে আপনার 7,500 টাকা। অ্যান্ড আমি আমার বাইকের সামনের টায়ারটা স্টক রেখেছি, কারণ মোটামুটি এইটা এখনও ভালো আছে। আমি বিলিভ মি, আমি স্টক টায়ার যদি পেতাম জিএসএক্সআরের, আমি এইটাই ইউজ করতাম। আমি এটা পাইনি, আর এটা পাওয়াও যায় না কোনো শোরুমে।
একটা মেইন ব্যাপার যেটা কেউ জানেই না বলতে গেলে, এখন অবশ্য অনেকে সচেতন, সেটা হচ্ছে এই যে টায়ারের যেই আপনারা ইয়েলো রং বা ডট যেটাই বলেন যেটা দেখতেছেন, এটা একদম আমার এই যে বাইকের রিমের নজেল বরাবর। অবশ্যই বুঝতে পারছেন যে এটার কোনো স্পেসিফিক রিজন আছে। সব টায়ারের কিন্তু ইনস্টলের একটা নিজস্ব স্টাইল প্যাটার্ন থাকে, অ্যান্ড সব বাইকেরই এরকম একটা ডট থাকে বা রং থাকে। এইটা বরাবর আপনারা লাগানোর চেষ্টা করবেন, কারণ মেজারমেন্ট তো আপনারা বুঝেন, 1 1 2 2 মিলে গেলে জিনিসটা পারফেক্ট হয়। 1 আর 2 তো কোনো দিন পারফেক্ট হবে না। সো এটা যদি আমি এখানে দিতাম, অবভিয়াসলি কোনো একটা ক্ষেত্রে আমি টায়ারের পারফরমেন্স ভালো পেতাম না। সো এটা যেহেতু দেওয়া, অবশ্যই আমাদের ইনস্ট্রাকশনগুলো মানতে হবে, দেন এটা থেকে আমরা ভালো পারফরমেন্স কিছু আশা করি। আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে নতুন টায়ারের কি ব্রেকিং পিরিয়ড মানতে হয়? জি হ্যাঁ, কারণ সব কিছু নতুনেরই একটা অ্যাডজাস্টেবল টাইমিং আছে। সো আপনার না মানলেও চলবে, কোনো সমস্যা নেই, ও পারফরমেন্স দিবে। বাট এটার যে রাউন্ড ফিগার দেন হচ্ছে, এটাকে আপনি নতুন নিয়েই রাশ ইউজ করলেন, তো এইটারও তো মানে স্ট্যাবিলিটির একটা ব্যাপার আছে। তো একান্ত এটা আপনার উপরে। আর যদি ব্রেক এন্ড পিরিয়ড মানেন, সেটা 200 400 না, আমি বলবো 200 থেকে 300 কিলোর মতন জাস্ট একটু স্মুথভাবে চালাবেন, হালকা হালকা কর্নারিং করবেন, একটু স্মুথভাবে চালাবেন, মানে রাশ ইউজ করবেন না, আর একটু ভালো রোডেই চালানোর চেষ্টা করবেন। তাহলে এটা ইনশাল্লাহ ইন ফিউচার ভালো পারফরমেন্স দিবে আশা করা যায়। যে কোনো টায়ারের নতুন টায়ারের ব্রেক এন্ড পিরিয়ড মানলে অবভিয়াসলি ও আপনাকে ভালো ফিডব্যাকই দিবে। আর একটা ব্যাপার, বাইকের নতুন টায়ারে কোনো সময় জেল ইউজ করবেন না ফার্স্ট টাইম। কোনো যদি লিক হয় বা ধরেন অনেক দিন চালাচ্ছেন বা একটু লং ট্যুরে যাবেন, তার আগে মানে কিছুদিন চালানোর পরে, ব্রেকিং পিরিয়ড শেষ করার পরে কিছুদিন চালানোর পরে এটা অ্যাডজাস্ট হবে ওয়েদার, দেন রাস্তা, দেন হচ্ছে আমরা বাইকের রিমের সাথে, দেন এটার আপনি জেল বা যা ইচ্ছা করতে পারেন, তখন বার্ন আউট করেন, কর্নারিং করেন, রাশ রাইড করেন, দেন জেল দিবেন, এটাতে কোনো সমস্যা নেই। এইবার কিছু কথা বলি যে রেডিয়াল টায়ার কি আর হচ্ছে নন রেডিয়াল মানে ম্যাক্সিস, সরি ম্যাসে টায়ার। তো রেডিয়াল টায়ারের প্যাটার্ন থাকে অনেক, এইটা আপনার হিটও হয় তাড়াতাড়ি এবং রাস্তায় গ্রিপও পায় তাড়াতাড়ি। আর ম্যাসে টায়ারের ব্যাপারটা হচ্ছে আপনার অনেকক্ষণ সময় লাগে ওইটা হিট হতে, অ্যান্ড আবার হিট হওয়ার পরে তো অবশ্যই আপনারা জানেন যে টায়ারটা একটু মাটিটা মানে রাস্তাটা অ্যাট্রাকশন করে, কামড়ে ধরার চেষ্টা করে। সো হিট হতেও সময় লাগে, অ্যান্ড হিট হওয়ার পরে অবশ্যই ম্যাসেটার ভালো সার্ভিস দেয়, ভালো কর্নারিংয়ের কনফিডেন্স লেভেল বাড়ায়, দেন হচ্ছে ওভারঅল। কিন্তু রেডিয়াল টায়ার বেস্ট এই দিক থেকে, এটা আপনারা সবাই জানেন। তো আমি সাজেস্ট করব রেডিয়াল টায়ারটাই নেওয়ার জন্য। আর ম্যাসেটারের আরেকটা ব্যাপার, ম্যাসেটারের ওভারওয়েট, ম্যাসেটার কিন্তু ভারী, আপনারা ওজন দিয়ে দেখবেন 5 কেজির একটু কম হবে, আর এগুলো হচ্ছে 4 কেজির ভিতরে সীমাবদ্ধ। এগুলো আমি অনেক মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে আমি আমার বাইকের কোন টায়ার নিব এইটা নিয়ে আমি জাস্ট 10 থেকে 15 দিন সময় নিয়েছি, সব টায়ারের ব্যাপারে স্টাডি করেছি, মানে একদম মাথা নষ্ট। এটা সবারই হয়, একটা বাইকের টায়ার চেঞ্জ করার সময় কোনটা লাগাবেন, কোনটা বেটার হবে, এটা কিন্তু মানে বাস্তবে এটা অনেক পেইন দেয়। আমি নিজে প্রমাণিত, কারণ আমি 10 থেকে 15 দিন আমি সিলেট ট্যুরে গিয়ে আমার এই যে টায়ারটা একদম এখানে ফেটে গিয়েছে। আমি তো এটা দেখে জাস্ট লিটল বিট শকড যে কী হলো এটা আমার সাথে, আমি কি এটা নিয়ে ট্যুর দিতে পারবো? এটা নিয়ে আমি ঢাকা আসছি, ঢাকা থেকে আবার বাসায় আসছি পাবনাতে, দেন পাবনায় এসে আবার এই 400-500 কিলো চালালাম, মানে এক্সামের জন্য আমি হচ্ছে বাইকটা মানে যত্ন করতে পারি না। অ্যান্ড স্টক সাইলেন্সার আবার দেখতেছেন, কজ আমার 19 তারিখ থেকে এক্সাম শুরু, এই জন্য স্টক। অ্যান্ড আপনারা একটা জিনিস বলেন, আমার আম্মু বলেছে যে আমার যে কালো ভাইজারটা ছিল ওইটা নাকি সুন্দর লাগতেছিল এটাতে, এই সাদাটা তার ভালো লাগছে না। বাট ওনাকে তার বোঝাতে পারবো না যে জাস্ট স্পিডিংয়ের জন্য এইটা দরকার। তো আপনারা একটু বলেন যে কালোটাই ভালো ছিল মানে লুকের দিক থেকে, না সাদাটা? অ্যান্ড আজকের মতন এইটুকুই। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন, অ্যান্ড আমি যদি আমার পয়েন্টগুলোতে কোনো কিছু মিস করে থাকি ইনশাল্লাহ নেক্সট নোটে জানাবো। আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করে শেষ করে দিব, সেটা হচ্ছে আমি কিন্তু ম্যাসেটারের বদনাম করছি না, আমি জাস্ট ওর রেডিয়াল না আমি এইটা শেয়ার করেছি। অ্যান্ড অ্যাভয়েড দ্য ব্যাকগ্রাউন্ড নয়েজ, ওকে গাইজ, একটু কোঅপারেট করবেন। অ্যান্ড ম্যাসেটারের ব্যাপারটা হচ্ছে যে ম্যাসেটারের বিটগুলো কিন্তু অনেক মানে গ্যাপগুলো অনেক বড় বড়, মানে উঁচা মানুষ ওই বিট দেখে কিন্তু নেয়, অ্যান্ড প্যাটার্নটাও সুন্দর। এমআরএফ টায়ার অবভিয়াসলি গুড,
বাট ম্যাসেজটা রেডিয়াল না, আমি জাস্ট এইটুকু বলেছি আপনাদের। ওভারঅল ম্যাসেজটা কিন্তু ভালো, যেমন হচ্ছে একটু মাডি রোড, দেন হচ্ছে এটা মাডি রোডে অ্যারাউন্ড 40 থেকে 60% দিবে ক্যাপাবিলিটি, মানে স্টেবিলিটির আর কি। তো ম্যাসেজের মানে কিছু কিছু টায়ার কিছু কিছু জায়গার জন্য, এটা তো আপনারা জানেন যে এটা হচ্ছে রেসিং ট্র্যাকের জন্য আমি ইউজ করতে পারবো, দেন হচ্ছে নর্মাল রোডে হচ্ছে মোটামুটি ভালো পারফরমেন্স দিবে, বাট মাডি রোডে এটা একটু স্লিপ করবে। বাট ম্যাসেজের ব্যাপারটা হচ্ছে যখন মাডি রোডে আপনারা ইউজ করবেন ওইটাও কিন্তু তুলনামূলক ভালোই চলবে, কারণ ওইটার প্যাটার্ন, দেন হচ্ছে ওইটার বিটগুলো অনেক উঁচু, ওভারঅল বুঝতে পারতেছেন। দেন অফ রোডের কিছু টায়ার বিট রয়েছে, ওইগুলো ইউজ করতে পারবেন। যাক, আজকে অনেক কথা হয়ে গিয়েছে। যদি কোনো টায়ার দেন হচ্ছে কোনো বিষয়ে একটু কোয়েরি থাকে, সো আমাকে একদম নির্দ্বিধায় কোয়েশ্চেন করবেন, কমেন্ট করবেন, অ্যান্ড অবভিয়াসলি ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।